হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু রেহেনাস কিচেন। আজকে আমি আপনাদের দেখাবো বাঁধাকপি দিয়ে মাংস রান্নার রেসিপি। প্রথমে আমরা দেখব বাঁধাকপি দিয়ে মাংস রান্না করতে যা যা প্রয়োজন। আমি নিয়েছি বাঁধাকপি, গরুর মাংস, আলু, টমেটো, ধনিয়ার পাতা, পেঁয়াজ, মরিচ, কিছু তেজপাতা, দারুচিনি, এলাচ, নিয়েছি আদা বাটা, লবণ, হলুদ, মরিচ ও ধনিয়ার গুঁড়ো। চুলায় একটি প্রেসার কুকার নিয়েছি। এখন আমি পরিমাণ মতন তেল দিয়ে দিব। তেলটি গরম হয়ে এসেছে। আমি এতে পেঁয়াজ, মরিচ দিয়ে দিচ্ছি। এরপর 4টি দারুচিনি, 4টা এলাচ দিয়ে দিলাম। 2টো তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার আমি ভালোভাবে নেড়ে নেব। এখন আমি এতে আদা বাটা, ধনিয়ার গুঁড়া দিয়ে এটিকে একটু নেড়ে নিচ্ছি। এবার দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে মশলাটা কষাই নেব। এবার এতে আমি মাংস দিয়ে ভালোভাবে কষাই নেব। এরপর এতে আলু দিয়ে ভালোভাবে নেড়ে নেব। এবার আমি এতে বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি বাঁধাকপি ও মাংসটাকে ভালোভাবে মিক্সড করে নেব এবং এটাকে আমি একটু কষাই নেব। এতে আমি টমেটো দিয়ে নেড়ে নিচ্ছি। এখন আমি প্রেসার কুকারের ঢাকনাটা লাগাই দিব এবং অপেক্ষা করব 5 থেকে 6টি সিটি দেওয়া পর্যন্ত। 5 থেকে 6টি সিটি দেওয়ার পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন আমি ধনিয়ার পাতা দিয়ে ভালোভাবে নেড়ে নেব। মাংসটি প্রায় হয়ে এসেছে। এবার আমি এতে জিরার গুঁড়ো দিয়ে ভালোভাবে মিক্সড করে নামাই ফেলব। সো এভাবেই হয়ে গেল আমাদের বাঁধাকপি দিয়ে মাংস রান্না।